স্বপ্ন দেখেছি কোনো এক বৃষ্টি স্নাত বিকেলে আকাশ ঘন কালো মেঘে ঢেকে গেলে চারদিক থেকে শোষ বাতাস বইলে সেই সাথে তুমুল ঝড় বৃষ্টি শুরু হলে কোনো একটা জুমঘরে বসে বাঁশের বিছানায় একটা বিলাসী বিকেল চুপ করে কাটিয়ে দিব সবুজের মাঝে ঘন কালো মেঘে ঢাকা আকাশ আকাশ থেকে পড়া টুপ টুপ বৃষ্টি উপভোগ করব কখনো আমার চিন্তা ভাবনা তার সীমাকে ছাড়িয়ে যাবে এতটাই আর দুর্লভ বিলাসী হয়ে উঠবে যে নিজের মতো করে ভেবে নিয়েছি কোনো একদিন বাড়ি ফেরার পথে ভীষণ ক্লান্ত হয়ে গেলে পাহাড়ের দেয়ালে ঝুলে থাকা কোনো এক জুমঘরে বসে আশ্রয় খুঁজে নিব তারপর স্নিগ্ধ সন্ধ্যা নিকষ কালো রাত অথবা ফুটফুটে জ্যোৎস্নায় নিজেকে বিলিয়ে দিব মন প্রাণ ভরে উপভোগ করব নীরব রাতের নিস্তব্ধতা মনের মতো স্বপ্ন দিয়ে সাজানো আর কল্পনার রং দিয়ে আঁকা কোনো একটা জুম করে বসে প্রিয় কিছু মুহূর্ত কাটিয়ে দিব ব্যস্ত নগরী আজ বিষণ্ন কালো মেঘে ছেয়ে গেছে একটা ধূসর আলোয় ঢেকে গেছে পুরো আকাশ কখনো কখনো হঠাৎ বৃষ্টি হচ্ছে হয়তো দূরের ওই আকাশ তার বিষণ্ন মনে কাঁদছে ব্যস্ত শহর ছুটে চলছে তার নিজের মতো করে অগণিত মানুষ বাড়ি গাড়ি রিক্সা কিছুই নেই এখানে তবুও মানুষ এখানে সুখে শান্তিতে দিন কাটাচ্ছে এখানে যেন মানুষ নয় ছুটে চলে এক একটা স্বপ্ন প্রতিটা মানুষের স্বপ্নই এই পাহাড়কে ঘিরে ঠিক আমিও যেমন তোমার চেহারা এখানে এসে নিমেষেই ভুলে যাই আমার বুকের ভেতরে তোমার কথা হাজারো জমানো কথা অবসান্নতায় তোমায় ভেবে ভেবে আজ আমি বিষণ্ন এখানে অনেক কিছুই ফুরিয়ে যায় জন্মের আগে মৃত পাখি ওই উড়ে যাচ্ছে তার অজানায় যে যার যার মতো চলে যায় মেঘ যায় পাখি যায় আমার কোথাও যাওয়ার জায়গা হয় না আমাদের জীবনে শেষ যাহাই হয় তাহাই যেন এই পাহাড়ে শেষটা কাটে সেটাই সৃষ্টিকর্তার কাছে আমার প্রার্থনা